তো বানিয়ে নিচ্ছি আজকে আমি চিড়ের পোলাও। তার জন্য আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি আর কুচিয়ে নিয়েছি কিছু লঙ্কা, আর একটা বাটিতে বিট নুন সহ যে বাদাম পাওয়া যায় সে বাদাম নিয়ে নিয়েছি, আর বাটিতে চিড়ে ম্যারিনেশন করে রেখেছি নুন হলুদ আর পরিমাণ মতন চিনি দিয়ে। এবার কড়াইতে তেল গরম হলে আমি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে তার মধ্যে আমি আলুটাকে নুন হলুদ দিয়ে নরম করে ভেজে নেব। তারপরে ওর মধ্যে সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি ভাজা বাদামটা ওর মধ্যে ঢেলে দেবো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হলে তারপরে আমি ম্যারিনেশন করা চিড়েটা এখানে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামাবো। আর অবশ্যই এখানে মিষ্টিটাকে ব্যালেন্স করবার জন্য একটু লেবুর রস দিতে হয়, যেটা আজকে আমার কাছে ছিল না বলে আমি দিতে পারলাম না। তো আমার চিড়ের পোলাও ডান।